দর্শক, বর্তমান সময়ে বিশেষ করে যারা সিটি শহরগুলোতে রয়েছেন, ঢাকার কথা আমি খুব ভালো করে বলতে পারি, একটি সমস্যা কমনলি আমরা পাচ্ছি। হয়তো একজন মানুষের জ্বর বা সর্দি হয়েছিল, ঠান্ডা লেগেছিল, জ্বরটি চলে গেছে, কিন্তু কাশি আর যাচ্ছে না। সেই কাশিটি দীর্ঘমেয়াদী রূপ নিতে পারে। কারো কারো ক্ষেত্রে এই কাশি যতদিন থাকছে খুব কষ্ট দিচ্ছে। কাশতে কাশতে পাঁজরের হাড়, কোমর এগুলো ব্যথা হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা বয়স্ক মানুষ, তাদের ক্ষেত্রে হয়তো কাশিটার তীব্রতা এতই বেশি যে কাশি আসলে তিনি এটিকে কন্ট্রোল করতে পারছেন না। ফলশ্রুতিতে কারো কারো ইউরিনেশন বা প্রস্রাব হয়ে যাচ্ছে। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন সমস্যাটি কতটুকু ভোগাচ্ছে, কেন এমন হচ্ছে। মেডিকেলের ভাষায় এই কন্ডিশনটিকে বলা হয়ে থাকে পোস্ট ভাইরাল কাফ সিনড্রোম। আরো কিছু নাম রয়েছে, আপার এয়ারওয়ে কাফ সিনড্রোমও বলা হয়ে থাকে। কেন এমনটি হয়ে থাকে? সাধারণত দর্শক, এই সমস্যাটি বেশি পাওয়া যেয়ে থাকে যাদের ক্ষেত্রে উপরের শ্বাসযন্ত্রের প্রদাহজনিত জ্বর হয়েছিল। উপরের শ্বাসযন্ত্র বলতে আমরা বোঝাই মূলত নাক থেকে গলা পর্যন্ত আমাদের যে শ্বাসের যে রাস্তাটুকু রয়েছে সেটিকে বোঝানো হয়ে থাকে। এর ভিতর বেশ কিছু অংশ রয়েছে। আমাদের নাক রয়েছে, নাকের ভেতরকার মিউকোসা, নাকের পাশে রয়েছে সাইনাস, তার পেছনে রয়েছে ফ্যারিংস, ল্যারিংস। এই অঙ্গগুলো বা এই স্থানগুলো, এদের প্রদাহ হলে দেখা যায় যে কাশিটি সহজে সারতে চায় না। কি করণীয়? প্রথম কথা, আপনি অবশ্যই নিকটস্থ একজন রেজিস্টার্ড চিকিৎসকের কাছে যাবেন। তিনি আপনার কাছ থেকে তথ্য নেবে, আপনাকে শারীরিকভাবে পরীক্ষা করবেন এবং খুব সম্ভব তিনি এক্স রে করে দেখবেন, 2-1 পদের ব্লাড টেস্ট করে দেখবেন। এক্স-রের ভেতরে যদি দেখা যেয়ে থাকে যে ফুসফুস ভালো এসেছে, অর্থাৎ এক্সট্রাল লাংস ইজ ক্লিয়ার, কখনো কখনো উপরের অংশের এক্স-রে, যেটিকে আমরা সহজ করে যদি বলি সাইনাসের এক্স-রে বলা যেতে পারে, সেখানে কিছু ইনফ্লামেশন বা ইনফেকশনের বৈশিষ্ট্য পাওয়া যেতে পারে। এই রোগীদের ক্ষেত্রে ইন্টারেস্টিং একটি খুব সহজ সমাধান রয়েছে। আমরা যদি ঘরে বসে স্টিম বা ভেপার নিয়ে থাকি, সেটা কিভাবে নিতে পারি? ফুটন্ত গরম পানি একটি বলে নিয়ে বা একটি মগে নিয়ে সেটি যদি আমরা ইনহেল করি, এই পানির সাথে কখনো কখনো আরো কিছু 2-1 পদের উপাদান মেশানো যেতে পারে। একটি আমাদের সমাজে প্রচলিত রয়েছে মেন্থল, তার বাইরে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে খুব প্রচলিত একটি বিষয় আছে ইউক্যালিপটাস অয়েল। সম্প্রতি কিছু ওষুধও এই ধরনের বের হয়েছে, কিছু সিরাপ রয়েছে যেখানে মেন্থল এবং ইউক্যালিপটাস অয়েল, তার বাইরে কিছু হার্বাল ইনগ্রেডিয়েন্টস থাকছে যেগুলো হেলদি। সেগুলো নিয়ে যদি আমরা মাথা হয়তো একটু কভার করে দূর থেকে স্টিমটি, এই গরম ভাবটি নাক দিয়ে নেই, অধিকাংশ ক্ষেত্রেই এই কাশিটি কমতে শুরু করে। তবে সেই ক্ষেত্রে শুধুমাত্র স্টিম নিলেই চলবে না, আপনাকে ধুলোবালি যুক্ত স্থান অ্যাভয়েড করতে হবে। ঠান্ডা পানি, ঠান্ডা খাবার আমরা খেতে না করে থাকি। আরেকটি বিষয় আমরা পেয়ে থাকি কমনলি আমাদের প্র্যাকটিসে, ফিমেলদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হয়তো অনেকে চুল বেশ ঘন থাকছে, চুল লম্বা থাকছে, শাওয়ার নিয়ে হয়তো চুলটি খুব ভালো করে ড্রাই করা হচ্ছে না, তখন এই কাশির পরিমাণটি বা কাশিটি সহজে সারতে চায় না। এই জায়গাগুলোতে যদি আমরা সচেতন থাকি, তার সাথে আপনার চিকিৎসক হয়তো আপনাকে কিছু অ্যান্টিটাসিভ বা কাশি কমানোর জন্য কিছু ওষুধ দিতে পারেন, বা তার নেজাল যে প্যাসেজ, সেই প্যাসেজটি ক্লিয়ার করবার জন্য 2-1 পদের টপিক্যাল কিছু ওষুধ ব্যবহার করতে পারেন। তাহলে এই সমস্যাটি আমরা দেখেছি অধিকাংশ ক্ষেত্রেই রোগীরা খুব দ্রুত উপশম পান। ধন্যবাদ প্রিয় দর্শক।